আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি একটা এমের কাজ নিয়ে আসলাম। পাওয়ার আসে না, ডিসি কট লাগাইলে পাওয়ার আসে না। দেখেন ডিসি কট দিলে দেখেন সিরিজে লাইন দেওয়া আছে, লাইন দিছি কিন্তু পাওয়ার নাই। এটা আমরা এখন খুলে দেখবো কি করা যায়, কেমনে পাওয়ারটা আসে দেখবো। তো ধৈর্য সহকারে দেখতে থাকেন ভিডিওটা। এখন আমরা খুলবো এটা। পাওয়ার কোথায়? লাইন দেওয়া ছিল, লাইনটা খুলতে হবে। বলো লাইন থাকা অবস্থা আপনারা আর দেবেন না, তো শর্ট খাওয়ার সম্ভাবনা থাকে। এটা খুলছি, এটা পাওয়ার সাপ্লাই দেখেন, এটা আরেক মিস্ত্রি মনে হয়। পাওয়ার সাপ্লাই কীভাবে তৈরি করছে দেখছেন? এই পাওয়ার সাপ্লাই দিয়ে কেন এটা তৈরি করা হয়েছে। তো পাওয়ার আসে না, এটা কেন আসে না আমরা এটা রিকভারি করবো। ভিডিওটা দেখতে থাকেন। এখন আমরা মিটার নিলাম একটা, বার্গারটা দেখবো। মিটারটা মাপ দিব, ভিডিওটা দেখতে থাকেন। মিটার হ্যাঁ, শব্দ হচ্ছে দেখেন। ডায়োড মাপবো আমরা এখন, ডায়োড শর্ট আসছে কিনা দেখবো। অনুসারে শর্ট, আমরা এইটা আর এটা শর্ট পাইছি। এখন আমরা এটা খুলবো। ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, আপনাদের উপকার আসবে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। নতুন ভিডিও বানাইতেছি আমি আজকে, অনেকগুলো ভিডিও দিছি টিভি, ফ্রিজের, আইপিএসের, পোল্ট্রি স্টেবিলাইজার, সব কাজই করি আমি। নতুন নতুন সব কাজ নিয়ে আসি আপনাদের জন্য, ভিডিও বানাই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, বন্ধুদেরকে দেখাবেন কীভাবে আমরা সার্কিট রিপেয়ারিং করতে হয়। টিভি, ফ্রিজ সব সম্পূর্ণ কাজ করি আমি। নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। যদি লাইক পাই, সাবস্ক্রাইব পাই, তাহলে আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। দেখতে থাকেন ভিডিওটা, ভালো লাগলে আপনাদের উপকার আসবে। যারা নতুন তাদের জন্য ভিডিওটা পুরো গেছে। জ্বর
বড় সমস্যা হচ্ছে স্ক্রিন করে টানবেন না। তো আমরা এখন যেটা পার্টস খোলা শেষ, এটার নাম হচ্ছে ডায়োড। আমরা নতুন আবার আরেকটা সার্কিটের থেকে এনে লাগাবো। এই যে আরেকটা পার্টস নিয়ে আসলাম, এখন আমরা মাপ দিব ঠিক আছে কিনা। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ দুটোই ঠিক আছে, এখন লাগাবো। এখানে মার্ক আছে দেখেন, প্লাস মাইনাস মার্ক দেওয়া আছে, সেটার দিকে আপনাদের খেয়াল করে লাগাইতে হবে। যদি উল্টা পাল্টা লাগান তাহলে কাজ করবে না। এই যে প্লাস আর প্লাস, মাইনাস আর মাইনাস লাগাইতেছি দেখেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তারপরে অযোধ্য করে দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা উপকার আসবে। আসলে রিপেয়ারিং করে কথা বললে কাজটা সুন্দর হয় না, তার জন্য না বললেও হয় না। ঠিক আছে, এটা রিপ্লাস। এখন আমাদের ডায়োড 4টা লাগানো শেষ, দেখছেন দেখা যায় 4টা লাগানো শেষ। এখন আমরা জ্বালা দিব। দেখতে থাকেন কিভাবে জ্বালা দিতে হয়। জ্বালার কাজ কমপ্লিট দেখেন। এখন আমরা লাইন দিব, আমি দেখবো লাইনটা আসে কিনা, পাওয়ার আসে কিনা। থাক দেখবো ক্যালয় দিয়া, এই ক্যালয় লাগানো আছে, এটাতে পাওয়ার আসে কিনা আমরা দেখবো এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। পাওয়ার এসে পড়ছে, বাতিটা নাই সম্ভবত, এখন শর্ট সার্কিট নাই। এখন আমরা গান বাজাবো, লাইট নাই, এখন গান বাজা দেখাবো।